ওর শরীর খারাপ, কিচ্ছু খাবে না, চিপস খাবে। আমার কিচ্ছু খেতেই চাইছে না। সর্দি হয়েছে আর জ্বর, কিছু খাবে না। চিপস খেতে খেতে একটু রাস্তায় ঘুরবে। কিচ্ছু ভালো লাগছে না ওর মুখের, মুখ সর্দিতে মানে ওর কিছু আর যেন খেতে ইচ্ছা নেই। মুখ টুক মনে হয় তিতো হয়ে আছে। জ্বরও ছিল কদিন, আবার দেখো না আর আজকেও দেখছি জ্বর। ভাল লাগছে বাইরে? ওগুলি বাইরে ভালো লাগছে? হ্যাঁ, শরীর ভালো লাগছে এবার? আচ্ছা, কথাও বলতে পারছে না। যা খাস খা। চিপস খাচ্ছে। চিপস ভালো খেতে লাগছে? আচ্ছা, ঠিকঠাক কথাও বলছে না, জোরে জোরে কথাও বলে না। ওই মাছ হেভি লাগছে না কুকুরটা? খুব ভালো লাগছে না। চিপস ফেলে দিচ্ছ? ফেলো না। আজকে খুব ঠান্ডা হাওয়া হচ্ছে, মাঝখানে গরমটা কমে গিয়েছিল, আবার দেখছি আজ দেখি ঠান্ডা হাওয়া হচ্ছে খুব। আর তাই জন্য মেয়েটাকে সোয়েটার টুপি পরিয়ে দিলাম। শরীর খারাপ, নামবে না, তুমি পড়ে যাবে। আকাশটা দেখবে, ভালো লাগছে না? সূর্য ডুবে যাচ্ছে, মানে একটু আজ মেঘ, মনে হয় বৃষ্টি হবে। আজকে ঘুরছি, যেহেতু রান্নাবান্না বন্ধ আছে, আজ একটু নিমন্ত্রণ আছে, সেখানে যাব, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি। না তো এতক্ষণ রান্না করতে হতো, যেহেতু রবিবার তো, মানে তাহলে রান্নাটা করতে হতো, আরও বেশি কাজ থাকে রবিবার। কিন্তু যেহেতু নিমন্ত্রণ আছে, তাই রান্নার ঝামেলাটা নেই। কাল বাড়িতে পুজো ছিল, অনেক ঝামেলা ঝক্কি ছিল, কালকে আর কিছু করতে পারিনি। মানে ওই একটুখানি ডাল ভাত যা করে খেয়ে আর রাতে শুয়ে পড়া হয়েছিল। আজকেও এখন নিমন্ত্রণ আছে, যাক, ঝামেলাটা নেই, রান্নার ঝামেলা। আর কেমন হাওয়া হচ্ছে দেখতে পাচ্ছে, খুব হাওয়া হচ্ছে আজকে। ও রেগে যাচ্ছে, দেখো কেমন, মানে ওর শরীরটা ভালো নয় তো, চিপসও খেতে চাইছে না, দেখো কেমন রেগে যাচ্ছে, শুধু কাঁদছে। চিপস খাবে না, তুমি খাও। আমি খাবো না, শুনছে না, আর রেগে যাচ্ছে। চিপসগুলো সব গুঁড়ো করে ফেলে দিচ্ছে। কি হয়েছে? শুধু বিরক্ত হয়ে যাচ্ছে, মানে ওর কিছু ভালো লাগছে না। কি হয়েছে? শরীর খারাপ বলে যে এই এক বিরক্ত, যে মানে কিছু যেন আর ভালো লাগে না। ওদের যেন শরীর ভালো না থাকলে কিছু ভালো লাগে না, ওরা ভালো থাকলে তো যেন সব কিছু ভালো লাগে। কি করছো? ব্যাঙের মতো লাফাচ্ছ? এই কি ছুটছো? এই লাগবে। কি লাগবে? ও বা লাগবে তো, করে লাগবে। এই তো বাবা, আচ্ছা।
হ্যাঁ, আমরা রেডি হয়ে গেছি, এবার খেতে যাচ্ছি। নিমন্ত্রণ আছে বললাম। আর মেয়ে ঘুমিয়ে পড়েছিল, উঠতে চায় না, কি কান্না কেঁদে যা হোক করে করে তুলেছি। এসো, চলে এসো, চলো। বাবা আসছে। বাবা আসছে। ছাড় ছাড় ছাড়। টুসির আবার বিয়ে হচ্ছে। তো এই দেখো চলে এসেছি বিয়ে বাড়ি, এসেই মাত্র ডানাতের কাজ করা শুরু করে দিয়েছি। বেগুনি, বাঁধাকপি, বেগুনি, ধনেপাতা, বড়া আর হচ্ছে পেঁয়াজকালির বড়া, এসেই মাত্র খাওয়া শুরু। এটা হচ্ছে বিয়ে বাড়ির 1 মাস হয়ে গিয়েছে, যে ঘর ধরা টাকা হয় না, সেই ঘর ধরার টাকায় যাচ্ছে খাওয়া। ঘর ধরা 15,000 টাকা ছিল, সেই 15,000 টাকায় খাওয়া হচ্ছে আর কি। তা ফের দেখো এখানে এসে ভালোই সব মানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমার মেয়েও একটু খাওয়া হয়ে গেছে, গিয়ে আবার বলছে একটু নেচে নি, গান চলছে। তা গান চললে তোর নাচ পায়। খেয়ে দিয়ে আমরা এই সোজা, ওখানে আর ভিডিও করতে পারিনি বেশি, খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছি। তখন 4টে মতো বাজে, আমার মেয়েও আর ভালো লাগছে না, চলো টাটা।